প্রিয়তমা বিপাশা, সবার উপরে তোমাকে দিলাম আমার রক্ততিলক অভিনন্দন। অন্নপূর্ণার মন্দিরে বিকালে ভোরের ফুল কুড়োতে গিয়ে আমি হারানো সুর খুঁজে পেলাম। প্রিয় বান্ধবী, যেদিন অপরিচিত হয়ে মন দেয়া নেয়ার অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হলাম, সেদিন আমার নবজন্ম হলো। সুখসারি আমাদের আলোর ঠিকানায় পৌঁছে দিল। আমাদের জীবন জিজ্ঞাসার রৌদ্র ছায়ায় মিলে মিশে একাকার। মন নিয়ে খেলতে খেলতে তুমি হলে রাজনন্দিনী। ওগো বড় মানুষের মেয়ে, ধন্যী মেয়ে তুমি। নায়িকার ভূমিকায় অভিনয় করে অনেকের মনোহরণ করলে তুমি। শুধু একটি বছর, তারপর চিরন্তন নিয়মের মতোই অগ্নি সাক্ষী করে তোমার বিয়ে হলো শিউলি বাড়িতে। তবে এই কলঙ্কিত নায়কের সাথে নয়, শ্রীকান্তের সাথে। সেই সঙ্গে পৌঁছে আমার পথে হলো দেরি। ততক্ষণে তুমি গলি থেকে রাজপথ পেরিয়ে সূর্য তোরণে চলে গেছ। সমাধান হলো সাহেব, বিবি, গোলাম আর বাঘবন্দি খেলায়। ওগো বধূ সুন্দরী, তোমার বিরহে মরি। আমি দেবদাস হয়ে সুরাপান করে অমানুষ হয়ে গেছি। শেষ হলো আমার রাজা সাজার খেলা। ভেঙে গেল আমার তাসের ঘর। ব্রজবুলি নিয়ে আমি আজ সাথীহারা। তাই সন্ন্যাসী রাজা হয়ে এখন সদানন্দের মেলায়, কাল তুমি আলেয়া হয়ে ছোটি সি মুলাকাত করে এখন তুমি এখানে পিঞ্জর। তাই মায়া মৃগের মতো ছদ্মবেশী সেজে তোমার চৌরঙ্গি পাড়ার আনন্দ আশ্রমে রাতের রজনীগন্ধা নিয়ে দেখলাম তোমার সেই চোখ। কিন্তু তুমি এখন বিচারক, শ্রীকান্তের স্ত্রী। তাই বড়দিদির নিষেধ তোমার শঙ্খবেলার উত্তরায়ণে আমার বিলম্বিত লয়। হাত বাড়ালেই বন্ধু অনেক চাওয়া পাওয়া, কিন্তু ওরা থাকে উধারে। এখন অগ্নিশ্বরের সাথে জীবন মৃত্যু উপেক্ষা করে অ্যান্টনি ফিরিঙ্গির মতো মরুতীর্থ হিংলাজে বন্ধু আমার ছিন্ন পত্রে আমি বন পলাশির পদাবলী লিখছি না। শুধু তোমার আমার দুই পৃথিবীর ব্যবধানটুকু জানালাম। অভয়ার বিয়েতে সব্যসাচী বসু পরিবারের সাগরিকাকে বিবাহের প্রস্তাব দিয়েছিল, কিন্তু আমার জীবনে সাপ মোচন করার ক্ষমতা সাগরিকার মতো কোনো ব্রতচারিণী রাজকুমারীর নেই। সেদিন চিড়িয়াখানা দেখে লাল পাথরের সপ্তপুরী দর্শন করলাম। ওখানে রাজদ্রোহী 7 নম্বর কয়েদির ঝিন্দের বন্দি শুনো বড় নারী আর কমললতাকে দেখলাম। সাবরমতীর তীরে এসে বিভাস বলল, স্ত্রী ইন্দ্রাণী পুজো দিতে গেছে। তোমাকে চিরদিনের জন্য পাবো কখনোই ভাবিনি। তুমি কলঙ্কিনী কঙ্কাবতী নও,
তুমি শিল্পী, তাই রাজবংশের রাজকুমারী, আমি তন্দ্রাহীন নায়কী থেকে গেলাম। তোমার রাজা সাহেব আর হতে পারলাম না। বিদায়ের সুরে বেজে ওঠে ওই বিদায় বন্ধু, বিদায়। ইতি কলঙ্কিত নায়ক ধনরাজ তামাং।